হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Xiaomi Redmi ফোন সাউন্ড প্রবলেম ফিক্স। Xiaomi Redmi ফোনের সাউন্ড সমস্যার সমাধান। প্রথমে আপনি সেটিংস অপশনে প্রবেশ করবেন। তারপর আপনি এখান থেকে ক্লিক করবেন অ্যাবাউট ফোন। অ্যাবাউট ফোনে ক্লিক করার পর এবার এখান থেকে MIUI ভার্সনের উপর ক্লিক করতে থাকবেন। তাহলে ডেভেলপার অপশন চালু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ইউ আর নাও এ ডেভেলপার। এবার ব্যাকে চলে আসবেন। ব্যাকে সেটিংস পেজ থেকে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখান থেকে ক্লিক করবেন অ্যাডিশনাল সেটিংস। অ্যাডিশনাল সেটিংসে ক্লিক করার পর এখানে ডেভেলপার অপশনস দেখতে পাবেন। এখানে ক্লিক করুন। ডেভেলপার অপশনসে ক্লিক করার পর এবার একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। ডিসেবল অ্যাবসোলিউট ভলিউম এটা আপনি অন করে দিবেন। এরপর আমরা একটু ব্যাকে চলে যাব। ব্যাকে আসার পর এখান থেকে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন এখান থেকে আপনি এই নিচের এই ভলিউমটা বারটা বাড়িয়ে দিবেন। তাহলে আপনার সাউন্ড সমস্যার সমাধান হয়ে যাবে। থ্যাংক ইউ ফর ওয়াচিং।